নমস্কার বন্ধুরা, আজকে আমরা বানাবো মাইক্রোওভেনে ফিশ। কিভাবে বানাবো এটার জন্য সব কিছু ডিটেলস আমি আগে ভিডিওতে বলতে যাব। এই মাছগুলোর নাম হলো বড়ালি মাছ। এই মাছগুলো আসামে প্রচুর পাওয়া যায়, আর এই মাছগুলো খেতে অনেক টেস্টি। এই ফিশগুলো হলো আমি কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখেছি। তাতে হলুদ, নুন ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম। একটা ছোট টমাটার আর দুটো কাঁচা লঙ্কা আমি কেটে দিয়ে দিয়েছিলাম। আর একটু তেলও দিয়ে দিয়েছিলাম। শস্যটা আমি এক এক করে অ্যাড করতে থাকবো। যতটা পরিমাণ হবে তার জন্য মাইক্রোওভেনের একটি পাত্র নিয়ে নিব। তারপর সব ফিশগুলো দিয়ে দিলাম। তারপর এটার মধ্যে সর্ষে পেস্টটাও অ্যাড করে দিলাম। সর্ষে পেস্ট অ্যাড করার পর ভালো করে মিক্স করে নিতে হবে। চাইলে তোমরা হাত দিয়েও ভালো করে মেখে নিতে পারো। ভালোভাবে মেখে নেওয়ার পর তারপর এর মধ্যে সর্ষের তেলটা অ্যাড করে দেবো সামান্য পরিমাণ। তারপর জলটা একটু দিয়ে ভালো করে এইভাবে, জলের পরিমাণটা বেশি দিতে হবে না, এইভাবে দিলেই হবে। তোমার আন্দাজ উপর রান্না হয়ে যায়। ভালো করে ডাবাটা, মানে যেটা পাত্রটা নিয়েছি, ডাবাটা যে পাত্রটা নিয়েছি এটা ঢাকনটা ভালো করে লাগিয়ে দিতে হবে। মাইক্রোওভেনে রাখতে হবে। যেহেতু মাইক্রোওভেনের রান্নাটা, এই রান্নাটা মানে গ্যাসেও বানানো যায়, আমি আজকে মাইক্রোওভেনে বানাচ্ছি। এটাতে মাইক্রো লেখা আছে এখানে, এটাতে আমি প্রেস করে দেবো। এটা 8 মিনিটের জন্য সেট আছে, বাট আমি এটা 10 মিনিটের জন্য সেট করব। 10 মিনিটের জন্য করবো। তারপর আমি স্টার্ট করে দেবো। তো 5 মিনিট পরে এটাকে বের করে দেবো একটু। ভালো করে সাবধানে বের করতে হবে। এটাকে একটু নাড়াচাড়া করে দুপাশে উল্টো করে দিতে হবে। ফিশগুলোকে এদিক ওদিক করে দিতে হবে। এক সাইড তো হয়ে গেছে, মানে ভালোভাবেই হয়ে গেছে, তাও একটু নাড়াচাড়া করে ফিশটাকে ইসে করতে হবে, দু সাইডে করতে হবে। মতো অনেক ইজি রেসিপিটা, খেতে লাগে গরম ভাতের সাথে। আবার ঢাকনাটা লাগিয়ে ভালো করে, কেন কি ভাতটা বের হয়ে গেলে প্রবলেম হয়ে যাবে, তাই ভালো করে ঢাকনাটা লাগিয়ে আবার আমি 5 মিনিটের জন্য দিয়ে দেবো। একটু দূরে সরে যাচ্ছি, দেখো। তারপর দেখতেই হয়ে গেল আমাদের ভাপে মাছ। এটা বড়লি মাছ, খেতে অনেকটাই টেস্টি। আপনারা ট্রাই করুন, ট্রাই করার পর আপনাদের ভালো লাগবে। খেতে অনেক টেস্টি হয়েছিল। থ্যাংক ইউ ভিডিওটা দেখার জন্য। সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।